Hey, what's up guys? কেমন আছো? তো সবাই ভালো আছি। ওয়েলকাম টু মাই চ্যানেল উইথ আনাদার ব্লগ। তো কাজ তো লাগাবো চিন্তা নেই বাইজাতে। তো আফটার এ ভেরি লং টাইম আমরা ডিসাইড করলাম যে আজকে একটু রাইডে যাবো, কারণ অনেকদিন রাইডে যাইনি, একটু মাঝে একটু ব্যস্ত বুঝলাম। তো আজকে বহুদিন পর আমরা একটু রাইডে যাবো, আর আমি আপাতত আমার একটু সাগর। চলো যাওয়া যাক। ভালো লেগে তো এটা বলা ছিল বন্ধুরা, আমি লাস্ট ভিডিও আপলোড করেছিলাম 2021-এ, আর এটা হচ্ছে 2022-এর ফার্স্ট ভিডিও। অ্যান্ড মেক শিওর গাইজ তোমরা ভিডিওটাকে খুব লাইক করবে, কারণ ভিডিওটাতে আজকে আমরা যাবো হচ্ছে আজাদ হিন্দ ধাবাতে। তো চলো ওখানে দেখি ওখানে যাওয়া যাক, অ্যান্ড দেখি কোনো সুপারবাইকার সাথে মিট আপ হয় নাকি। অনেকদিন ধরে প্ল্যান ছিল একদিন রাইডে যাবো বাট দেখা যাচ্ছে আমার গাড়ির একটু প্রবলেম ছিল, আর তার সাথে আমারও একটু অনেক কাজে ব্যস্ত ছিলাম। তো ফাইনালি কাজের সব কাজ মিটিয়ে বাইকের সব কিছু প্রবলেম সলভ করে আজকে ফাইনালি সানডে রাইডে আমরা যাচ্ছি। অ্যান্ড দিস ইজ ফার্স্ট সানডে রাইড ইন মাই লাইফ। ওকে, সাগরেরও ফার্স্ট সানডে রাইড। অ্যান্ড গাইজ এখনও তোমরা শেষ করে থাকো, স্টেডিয়াম গাইজ গাইড। অ্যান্ড এখনও কিন্তু যারা আমার ভিডিওটাকে লাইক করুন, তারা ভিডিওটাকে লাইক করে দাও। আর চ্যানেলের নতুন থাকলে চ্যানেল দেখতে পারো তোমরা, নিচে সাবস্ক্রাইব বলে একটা আইকন আছে, ওখানে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার সব ভিডিও নোটিসগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। অ্যান্ড ইনস্টাগ্রামে তো ফলো করতেই হবে গাইজ, কারণ ইনস্টাগ্রামে আমি আমার রেগুলার আপডেটগুলো খুব তাড়াতাড়ি দিই। আর আমি কোথায় কখন যাচ্ছি আমি ইনস্টাগ্রামে খুব খুব আপডেট দিই। ওইটা এগিয়ে যাবে প্রবলেম হবে গাইজ, ঘুম ঘুম হবে অনেক। চলো আচ্ছা লোক ও কি করছে এরা? ও ভাই, আমার ক্যামেরা খুলে গেছে, ক্যামেরা খুলে গেছে। নাম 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 একটু নাম একটু নাম। হ্যাঁ না না ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আমার যে আচ্ছা যে মাউন্টটা আছে, তো যে মাউন্টটার ভেতরে যেটা ক্লিপটা, ওই ক্লিপটা খুলে গেছিলো, যে কোনো ক্যামেরাটা একটু হেলে গেছে। ক্যামেরাটা একটু ঠিক করতে যাওয়ার সঙ্গে সঙ্গে ক্যামেরাটা হাত থেকে খুলে পড়ে গেল। পরেনি, পড়তে দিই নাই, কারণ ক্যাচ করে নিয়েছি। A few moments later. এই বলছি সাইডের চেনটা আটকালাম নাকি দেখো, এই সাইডের চেনটা আটকালাম নাকি দেখো, আটকানো আছে তো? হ্যাঁ ব্যাগে আছে।
তো গাইজ ব্যাপারটা হচ্ছে একটু লোচা হয়ে গেছে আমাদের একটু পেছ আমরা একটু মানে ওভার এক্সাইজ বা একটুখানি সামনের দিকে চলে এসেছি, তো পেছনে ওইটা চলো দেখে রাস্তা ক্রস করতে হবে। ওইখানটা আমরা টার্নিং আছে, ওই টার্নিং এইটা দিয়ে ঘুরে যাবো। আচ্ছা আরে ওই পারে চ তো, ওই পারে আই। আচ্ছা জিজ্ঞেস করে নেন। হয়ে গেল। Oh guys, look at this BMW S1000 RR. আপাতত আমরা হাইওয়েতে চলে এসেছি, সরি আজাদ হিন্দ ধাবাতে চলে এসেছি। ইউ ক্যান সি আজকে আমি ভাবতে পারিনি যে সানডে রাইডটা এরকম ফাঁকা হবে আজকে, ভেবেছিলাম মেবি হয়তো, বাট কিছু সুপার বাইকাররা এসছে এখানে। Z1000 ওকে ফ্রন্টের লুক কি করছি। There are super bikers. A few moments later. ওকে গাইজ, তো আজকের মতো ভিডিওটা এখানেই ক্লোজ করবো। আই হোপ তোমরা খুব মজা করেছো ভিডিওতে। অ্যান্ড এখনও পর্যন্ত যারা ভিডিওটাকে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর এছাড়াও তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে দিতে পারো, কারণ আমার রেগুলার আপডেটসগুলো ওখানে খুব কুইক আপডেট করি। আর তোমরা দেখতে পারো স্ক্রিনের নিচে আমার ইনস্টাগ্রাম আইডি আসছে, ওইখান থেকে ফলো করে দাও, অথবা আমার ডেসক্রিপশন বক্সেও ইনস্টাগ্রাম আইডি আছে, ওইখান থেকে আমাকে ফলো করে দাও, কারণ আমি কোথায় কখন যাচ্ছি আমি ইনস্টাগ্রামে কুইক আপডেট দিই। সো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই গাইস।